কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে নারকেল দিয়ে বিভিন্ন ধরনের নকশি পিঠা তৈরি করা হয়। প্রথমে ময়দাটা গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিতে হয়, তারপর ডিম এবং হালকা কিছু তেল দিয়ে এটা ভালো করে চটকাতে হবে। চটকানোর পর গোলাকৃতি করে এটা রুটি করতে হবে, সুন্দর করে একটি রুটি তৈরি করে রুটিটা তৈরি করার পর তারপর নারিকেল দিতে হবে, নারিকেল কিছু নারিকেল দিয়ে তারপরে এরপর চিনি, দেখলেন তো চিনিটা কীভাবে দিতে হয়। তারপর তারপর এভাবে, তারপরে এভাবে এভাবে হয়ে গেল এক রকমের। এই দেখুন নারিকেলটা আবার এরকম দিলাম, এটা আবার অন্য ডিজাইন হবে। এইটা আবার অন্য রকমের আবার ডিজাইন। প্রথমে এটা হাত থেকে ছাড়া যাবে না, এভাবে রাখতে হবে। তারপর এভাবে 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 এটা তো দেখতে আরো সুন্দর দেখছে। তারপর এভাবে একটু হালকা একটু মোড় দিয়ে, দেখলেন তো? হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার দেখাচ্ছে, কেমন হয়েছে। রাখলাম আরেক ধরনের, দেখুন এটাও দেখুন এভাবে প্রথম তারপর এটা সুন্দর একটি, এটা আবার কি ডিজাইন হলো? এটা একটি লম্বা আকৃতি ঘন্টি ডিজাইন। দেখুন না হয়ে গেল। এটা মন করে করতে হয়। এইটা হলো যে তোমার মোগলাই আকৃতি। কীভাবে আকৃতির পিঠাটা করতে হয়, প্রথমে তারপর যেভাবে আপনার মোগলাই তৈরি করা হয়, মোগলাই ডিজাইন কীভাবে এটা মোগলাই তৈরি করা হয়। দেখুন তো হয়ে গেল। এরপর আমরা পিঠাটা তৈলে ভেজে নিব কীভাবে। হ্যাঁ বন্ধুরা দেখুন বাহারি ডিজাইনের খাজার পিঠা বানানো হয়েছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা ভিজিট করুন। হয়ে গেল নকশি পিঠা, নারিকেলের খাজার নকশি পিঠা। বন্ধু ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।